সুন্দর সুন্দর ফুল দিয়ে আজকের ব্লগটা আবার শুরু করলাম। আগের পার্টে আমি দেখিয়েছি যে আমরা মহীশূরে চামুণ্ডেশ্বরী মন্দিরে এসেছি এবং মন্দিরে পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে আমরা দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। হাই গাইস, দিস ইজ চৈতালি, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কানেক্ট টু দ্য নেচার। আজকে আমরা দেখাবো এই চামুণ্ডেশ্বরী মন্দির থেকে বেরিয়ে গিয়ে আমরা সোজা মহীশূর শহরটা পেরিয়ে একেবারে চলে যাব টিপু সুলতানের বাড়িতে। আর সেই যাওয়ার পথে রাস্তার ধারে দৃশ্যগুলো আপনাদের দেখাবো, আমরা কোন কোন এলাকা ওপর দিয়ে যাচ্ছি সেগুলো দেখাবো। তার আগে দেখুন এখানে ছোট্ট একটা জলাশয়ে কি সুন্দর শালুক ফুল ফুটে রয়েছে, অপূর্ব সুন্দর রয়েছে। এরপরে আমরা দেখাচ্ছি, দেখুন আমরা এত ওপরে উঠে গেছি, সেখান থেকে মাইসোর শহরটাকে আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু যেহেতু ফোনের মাধ্যমে আমি ভিডিওটা তুলেছি তাই সুন্দরভাবে আমি তুলে ধরতে পারিনি, তাই যতটা সম্ভব পেরেছি আপনাদের তুলে ধরেছি। আমি একেবারে উপর থেকে মাইসোরটাকে দেখাচ্ছিলাম। এখন আমরা চলেছি সোজা টিপু সুলতানের বাড়ির উদ্দেশ্যে। আর টিপু সুলতানের যে রাজত্বকালে যে সমস্ত জায়গায় উনি থাকতেন বা ওনার জেল জেল সমস্ত কিছু দেখাবো। তার আগে আমি দেখাচ্ছি এখানের রাস্তাগুলো। এটা একটা কালী মন্দির। এখানে মহীশূরের যে রাজা ছিলেন তারই তৈরি এগুলো একটা কালী মন্দির এইটা। আর আমরা মহীশূর রাজবাড়ির পাশ দিয়েই আমরা যাব, মহীশূর প্যালেস যেটা বলা হয়, সেই প্যালেসের পাশ দিয়ে আমরা চলে যাব টিপু সুলতানের বাড়ির উদ্দেশ্যে। টিপু সুলতান যেখানে থাকতেন বা ওনার এলাকার আমরা দেখব, আর অনেক ইতিহাস ওখান থেকে জানতে পারবো। এটা হচ্ছে মহীশূর রাজার একটা স্ট্যাচু, আর খুব সুন্দর করে সাজানো রাস্তার মধ্যিখানে, একেবারে মধ্যিখানটাতে এটা তৈরি, আর খুব সুন্দর দেখতে লাগে। দেখুন মহীশূরে এলে এই জায়গাটা আপনারা মিস করবেন না, অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আর এর পাশেই রয়েছে মহীশূর প্যালেসের একটা গেট, 4টে গেট আছে। আমরা এক গেটের পাশ দিয়ে যাব, তার দূর থেকে আমরা মহীশূর প্যালেসটাকে দেখাচ্ছি, দেখুন। আর এখানে ঘোড়ায় গাড়ি, কত সুন্দর আপনারা এটা। আর এখানকার ঘোড়ার গাড়িতে চললে খুব নিজেকে একটু অন্যরকম ফিল করবেন, তাই ঘোড়ার গাড়ি অবশ্যই একবার চড়ে নেবেন। আমরাও চড়বো, আশা করছি যেখানে সুযোগ পাবো নিশ্চয়ই একবার চড়ে নেব। এখন আমরা রাস্তা দিয়ে চলেছি, রাস্তার দুধারে যে সমস্ত জায়গা দেখছেন এটা হলো চার্চ, এখানকার সবথেকে বড় চার্চ। ভেতরে অবশ্যই পরে যাব, এখন আমরা অন্য জায়গায় যাচ্ছি তাই চার্চে গেলাম না। এরপরে আমরা যে রাস্তা দিয়ে চলেছি তার দুপাশারই যে সমস্ত জায়গা আছে এগুলো আগে এই মহীশূর রাজার সমস্ত জায়গা ছিল। আর এখানকার রাজবাড়ির মানুষেরা এখানে থাকতো। এখানে যিনি আমাদের গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন তিনি আমাদের সাথে বলছেন যে এই সমস্ত জায়গার প্রচুর সুড়ঙ্গ পাওয়া গেছে আগে। আগেকার দিনে যে রাজরাজারা থাকতো এক জায়গা থেকে অন্য জায়গায় যেত, শত্রু আক্রমণ করলে সুড়ঙ্গ ব্যবহার করতো, বা কোথাও যদি যেতে হতো রানীরাও সুড়ঙ্গ ব্যবহার করতো। তাই প্রচুর এখানে সুড়ঙ্গ আছে। আর বিভিন্ন জায়গায় এখানে যেগুলো দেখছেন এগুলো প্রত্যেকটাই মহারাজার তৈরি। এগুলো একটা স্টেডিয়াম মতো, আর এখানে অনেক কিছু জিনিস এখানে রাখা আছে, তবে সব সময় এখানে ঢোকা যায় না। তা যাই হোক, আমরা এগুলো দেখতে পারিনি, গাড়ি করে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর মহীশূর শহরটা ছোট হলেও এত সুন্দরভাবে সাজানো, আর এত কাছাকাছি সুন্দর সুন্দর জিনিস আছে যেগুলো দেখতেও ভালো লাগে। আপনারা যদি আসেন 1-2 দিনের মধ্যে ওগুলো কভার করতে পারবেন। আমরাও 2 দিন এখানে থাকবো। 2 দিন এখানে থাকার
থাকাকালীনই আমরা মহীশূরটাকে পুরো দেখার চেষ্টা করব। তা আজকে আমরা চলে যাচ্ছি টিপু সুলতানের বাড়ি, তবে যাবার আগে আর ভিডিওটা বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখাবো টিপু সুলতানের বাড়ি, তার কীর্তিকলাপ কী কী করেছিলেন, কিভাবে তিনি যুদ্ধ করতেন ইংরেজদের সাথে, সেগুলো সমস্ত দেখাবার, সেই সমস্ত জায়গাগুলো দেখাবার চেষ্টা করব, যতটা ইতিহাস পারি তুলে ধরার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।